আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আপনার মাহমুদুল হাসান, সিলেট ১ আসন হাত পাখা প্রতীক নিয়া পীর সাহেব চরমোনাইর পক্ষ থেকে এবং হক্কানি ওলামা একরামের পক্ষ থেকে হাত পাখার এমপি প্রার্থী ইসলামের পক্ষে। আজকে আমার পিছে এখানে সুরমা নদী, এই সুরমা নদীটা সুরমা খালে পরিণত হয়েছে। এই সিলেট অনেক জনপ্রতিনিধি আসলা, অনেকেই নেতৃত্ব দিচ্ছেন, কিন্তু আমরা এই যে সুরমা নদীর একটা ভয়াবহ পরিস্থিতি, যার কারণে এই সিলেট শহর সবসময় জলাবদ্ধতার মধ্যে পড়া লাগে। একটু বৃষ্টি হইলেই পুরাটা সিলেট শহরের অধিকাংশ জায়গা পানির তলে নিমজ্জিত হয়ে যায়। এই সবর কারণ হইলে এটার না খুদানি বা এটার ড্রেজিং না করা, এটারে মাটিগুলা বড়াট হইতে হয়, পলি জমতে জমতে এই অবস্থা হওয়ার। আমরা আশ্চর্যজনকভাবে দেখি আমরা সিলেটের সাথে যে বৈষম্যগুলো হয়, এর মধ্যে অন্যতম এই বৈশিষ্ট্য হইল সুরমা নদী নিয়া বৈষম্য হইল সুরমা নদী নিয়া। কারণ খোয়া হয় যে সুরমা নদী খুদাই করা খনন করার লাগি বলে বাজেট বাংলাদেশ সরকারও নাই, কিন্তু আফসোস হইল এই 54 বছরের বন্দোবস্ত মাধ্যমে সুরমা নদী খনন করার কোনো পয়সা সরকারও থাকে না, কিন্তু বিদেশ বেগম পাড়া করার লাগি হাজার হাজার কোটি টাকা পাচার হওয়ার সুযোগ থাকে। তাই আগামী নির্বাচনও ইসলামের পক্ষে, আলেমুলামার পক্ষে, সিলেটর সন্তান হিসাবে, এই সিলেটর ফুয়া হিসাবে আমি মাহমুদুল হাসান আপনার কাছে আবদার জানাইয়ার দুর্নীতিমুক্ত সিলেট গড়ার লাগে এবং নতুন সিলেট গড়ার লাগে আপনারা হাত পাকারে বাঁচিয়া নৌকা ইনশাআল্লাহ আপনারা লইয়া আপনারা অভিভাবকত্বে এবং আপনারা দিক নির্দেশনায় আমরা এই সিলেটের বৈষম্য বন্ধ করবো এবং সিলেটের উন্নয়নও আমরা সবে ঐক্যবদ্ধভাবে কাজ করবো ইনশাআল্লাহ। সিলেটকে নতুনভাবে আমরা সাজাইতাম হইব, আমরা ভবিষ্যৎ প্রজন্ম যাতে এই সিলেটও বসবাস করিয়া তারা যাতে গর্ববোধ করতে পারে, এই ধরনের একটা সিলেট আমরা গড়তাম চাই, যেই সিলেটের মধ্যে দুর্নীতি থাকতো না, যেই সিলেটের মধ্যে চাঁদাবাজি থাকতো না, যেই সিলেটের কর্মসংস্থান থাকবো, যেই সিলেটের প্রবাসী হল নিরাপত্তার সাথে তারা জায়গা সম্পত্তি সবগুলো নিরাপদ থাকবো। আমরা এই সিলেটের মা বই নকলতর মান ইজ্জতের বিষয় লক্ষ্য করিয়া একটা সুন্দর নগরী গড়া, একটা সুন্দর সিলেট সদর গড়ার লক্ষ্যে কাজ করিয়া আপনারা সহযোগিতা চাই। আমরা ইনশাল্লাহ ঐক্যবদ্ধভাবে এই নতুন সিলেট গড়মু, এই প্রত্যাশা সকলের কাছে রাখি। আর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।